কতক্ষণ কতক্ষণ অপেক্ষা করাবে আমায়? কোথায় তুমি? ফোন করব? কোথায় কোথায় ছিলে? এ তো তোমার রোজকার অভ্যেস। আমি দাঁড়িয়ে ফোন করতাম আর রাস্তার লোক গুনতাম। তারপর তুমি নিজের সময় মতো এসে দাঁড়াতে, যেন পক্ষীরাজের পিঠে আমার রাজকুমার। তারপর সেই মন ভোলানো হাসিতে সব ভুলে গিয়ে সওয়ার হতাম তোমার বাহনে। রেগে গিয়ে আমি হাজার বকবক করলেও তোমার মুখে কোনোদিন রাগের লেশ মাত্র ছিল না। আমি যেন অবোধ শিশু, যা খুশি বলে যাই। আমার সব রাগ অভিমান হারিয়ে যেত তোমার চোখের সাগরে। তোমার চোখের আয়নায় যখন নিজের উপর হওয়া অভিমানের পাহাড় দেখি, মনে হয় এতটা মূল্যবান আমি। তোমার অবুজ আবদারে কোণে দেখা আলোয় স্নিগ্ধ মায়ায় বারবার হারিয়ে ফেলি নিজেকে। তুমি তো আমার, আমার একার। তোমার শরীর, তোমার মন, তোমার প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস সব আমারই জন্য। তোমার শরীরের প্রতিটি খাজে, নরম ঠোঁটের আবদারে শুধু আমার একার অধিকার। আর কাউকে, আর কাউকে কোনোদিন আসতে দেব না আমাদের মাঝে। কিন্তু সে তো চলেই এলো, তুমি না চাইতেও। কোথায় আছো? আমি প্রেগনেন্ট, তোমাকে আসতে হবে এক্ষুনি। এলে তুমি, কিন্তু কি সব দেখেও কোনো উত্তেজনা নেই তোমার? ও তো আমাদের দুজনের ভালোবাসার ফসল, অবলীলায় বলে দিলে নষ্ট করে দিতে। আমি তোমায় চাই একান্তে, একাধিপত্যে, তোমার মগজে, চিন্তায়, শরীরের প্রতিটি রোমকূপে, তোমার রক্তে, ঘামে শুধু আমি মিশে থাকব। তোমার নরম চুলের মাঝে ডুবিয়ে দেব নিজেকে। তোমার শরীর থেকে নিংড়ে নেব সব উষ্ণতা। দেহের প্রতিটি পরতে পরতে বিরাজ করবে আমার অস্তিত্ব, অন্য কেউ নয়। সে আমাদের সন্তান হলেও না। কিন্তু সে যায়নি,
যায়নি আমাদের ছেড়ে। তাকে বিদায় দিলেও আমার অবচেতন মনে বারবার হানা দেয় সে, আমায় বারবার দেখা দেয়। আমি ওকে বারবার খুঁজি, জানো তো, আমি সেদিন দেখেছি ওকে। তুমি বিশ্বাস করো, ও সত্যি এসেছিল, ও আমায় কিছু বলতে চাইছিল, সত্যি এসেছিল। আচ্ছা বুঝেছি, আমার পাগলিটার মাথায় বসে গেছে। ছাড়ো এসব, রিল্যাক্স হও, এই তো দেখো আমি আছি তো। তুমি ভুল দেখেছিলে, শান্ত হও, এই তো আমি ঠিক একই রকম হাসি খুশি দেখতে চাই তোমায়, সব সময়, সারা জীবন এভাবেই থাকবো আমরা, শুধু তুমি আর আমি। হবে হয়তো, আমারই দেখার ভুল। আরে কে ও? আরে কি হলো? হে কি? মা, উমা, আমি এসেছি, তুমি যাবে না আমার সাথে? ইশু, ইশু না আমার কাছে, ইশু, ইশু না আমার কাছে, ইশু, ইশু না, ইশু।